আসসালামু আলাইকুম সবাইকে। সিলেট বোর্ড 2019 সালের কানেক্টর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে, এডুকেশন ইজ ইসেনশিয়াল ইন আওয়ার লাইফ। শিক্ষা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। তো দেখো বাক্যটি রয়েছে, শিক্ষা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। ড্যাশ উই আর নট প্রপারলি এডুকেটেড। যদি আমরা সঠিকভাবে শিক্ষিত না হই, দেখো উই আর নট প্রপারলি এডুকেটেড, যদি আমরা সঠিকভাবে শিক্ষিত না হই তখন কি হবে? উই ক্যান নট লিভ অ্যান অনারেবল লাইফ ইন সোসাইটি। আমরা সমাজে সম্মানের সাথে বাঁচতে পারি না। দেখো উই ক্যান নট লিভ অ্যান অনারেবল লাইফ ইন সোসাইটি, আমরা সমাজে সম্মানের সাথে বাঁচতে পারবো না। তো এই যে সেন্টেন্সটা, এটা কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স। তো আমরা অ্যান্সার করছি, দেখো ইফ উই আর নট প্রপারলি এডুকেটেড, আমরা সত্যমূলক বাক্যে অ্যান্সার করছি ইফ দিয়ে। ইফ উই আর নট প্রপারলি এডুকেটেড, যদি আমরা সঠিকভাবে শিক্ষিত না হই, উই ক্যান নট লিভ অ্যান অনারেবল লাইফ ইন সোসাইটি, আমরা সমাজে সম্মানের সাথে বাঁচতে পারবো না। তারপরে দেখো ইট টিচেস আস, এটা আমাদের শিক্ষা দেয় ড্যাশ হাউ টু আর্ন, কিভাবে উপার্জন করতে হয়, বাট অলসো আরও হাউ টু স্পেন্ড, কিভাবে ব্যয় করতে হয়। তো এখানে দেখো রয়েছে বাট অলসো। তো বাট অলসোর সাথে একটা কানেক্টর অতপ্রীতভাবে জড়িত, সেটা কি বলতো? নট অনলি। তাহলে আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে ইট টিচেস আস, এটা আমাদের শিক্ষা দেয় নট অনলি হাউ টু আর্ন, শুধুমাত্র কিভাবে উপার্জন করতে হয় সেটাই না, বাট অলসো হাউ টু স্পেন্ড, কিভাবে ব্যয় করতে হয় সেটাও আমাদের শিক্ষা দেয়। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে, দেখো নট অনলি, নট অনলি। It teaches us not only how to spend but also how to, it teaches us, এটা আমাদের শিক্ষা দেয় নট অনলি হাউ টু আর্ন, কিভাবে উপার্জন করতে হবে শুধু তাই না, বাট অলসো হাউ টু স্পেন্ড, কিভাবে ব্যয় করতে হয় সেটাও আমাদের শিক্ষা দেয়। তারপরে দেখো সি নাম্বার ড্যাশ ইট টিচেস। তো দেখো আমাদের ইট টিচেস আগে একবার রয়েছে, তো এখানে আরও একবার রয়েছে। তো দেখো সেন্টেন্সের জোর বাড়াতে আমরা কি ব্যবহার করি? ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি অথবা বিসাইডস, তিনটাতে তুমি যে কোনো একটা যদি বসাও অ্যান্সার কিন্তু কারেক্ট হয়ে যাবে। তাহলে আমি এখানে বসাচ্ছি, দেখো সি নাম্বার বিসাইডস, পাশাপাশি, বিসাইডস পাশাপাশি ইট টিচেস ড্যাশ টু লিভ ইন এমিটি। তাহলে দেখো আমরা অ্যান্সার করছি বিসাইডস পাশাপাশি ইট টিচেস, এটা শিক্ষা দেয় হাউ টু লিভ, কিভাবে বাঁচতে হয়, হাউ টু লিভ, কিভাবে বাঁচতে হয়। তাহলে আমরা ওখানে বসাবো হাউ, হাউ টু লিভ, কিভাবে বাঁচতে হয়, ইন এমিটি উইথ আদার্স ইন সোসাইটি, কিভাবে সমাজে সকলের সাথে মিলেমিশে বাঁচতে হয়, এটা আমাদের শিক্ষা দেয়। তাহলে আমাদের অ্যান্সার দেখো বিসাইডস পাশাপাশি ইট টিচেস, এটা শিক্ষা দেয় হাউ টু লিভ, কিভাবে বাঁচতে হয়, ইন এমিটি উইথ আদার্স, কিভাবে সকলের সাথে মিলেমিশে বাঁচতে হয়, ইন সোসাইটি, সমাজে। তো সমাজের মানুষের সাথে কিভাবে মিলেমিশে বাঁচতে হয় এটা কিন্তু আমাদের শিক্ষা দেয়। তারপরে দেখো ই নাম্বার অ্যান্সার হবে ড্যাশ উই মাস্ট গেট প্রপার এডুকেশন, তাই আমাদের সঠিক শিক্ষা নেওয়া উচিত বা আমাদের সঠিক শিক্ষা নিতে হবে। তাহলে দেখো সো উই মাস্ট গেট প্রপার এডুকেশন, আমরা এখানে বসাবো সো, তাই, সো তাই উই শুড, সো তাই উই মাস্ট গেট প্রপার এডুকেশন, তাই আমাদের সঠিক শিক্ষা নিতে হবে। তারপরে দেখো এফ নাম্বার ড্যাশ উই শুড বেয়ার ইন মাইন্ড, তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে, দেখো বিসাইডস পাশাপাশি, আমরা এখানে অ্যান্সার করব বিসাইডস পাশাপাশি, এফ নাম্বার অ্যান্সার করছি দেখো বিসাইডস, কারণ অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য। বিসাইডস পাশাপাশি উই শুড বেয়ার ইন মাইন্ড, আমাদের মনে রাখা উচিত, দেখো আমাদের মনে রাখা উচিত। বিসাইডস উই শুড বেয়ার ইন মাইন্ড, আমাদের মনে রাখা উচিত দ্যাট, আমরা এখানে বসাবো দ্যাট, যে, আমাদের মনে রাখা উচিত যে। বিসাইডস উই শুড বেয়ার ইন মাইন্ড দ্যাট, আমাদের মনে রাখা উচিত যে। তো দেখো মাঝখানে যদি দ্যাট বসে তার বাংলা অর্থ দেয় কি? যে। তাহলে বিসাইডস উই শুড বেয়ার ইন মাইন্ড দ্যাট, আমাদের পাশাপাশি আমাদের মনে রাখা উচিত যে এডুকেশন ইজ নট অনলি হোয়াট উই লার্ন অ্যাট এডুকেশনাল ইনস্টিটিউশনস, তার মানে শিক্ষা শুধুমাত্র তাই না যা আমরা প্রতিষ্ঠানে, শিক্ষামূলক প্রতিষ্ঠানে শিখি। তারপরে দেখো বাট অলসো, আরও হোয়াট উই লার্ন আউটসাইড দিস ইনস্টিটিউশনস, যা আমরা এই
প্রতিষ্ঠানের বাইরে শিখি সেটাও শিক্ষা। এখানে মূলত বলা হচ্ছে যে আমরা শুধুমাত্র প্রতিষ্ঠানে যা শিখি সেটাই শুধু শিক্ষা না, আরও আমরা যা বাইরে থেকে শিখি, শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থেকে আমরা যা শিখি সেগুলোও কিন্তু শিক্ষা। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে এইচ দাগে কি হবে বলো তো, বাট অলসো হোয়াট উই লার্ন আউটসাইড দিস ইনস্টিটিউশনস। তাহলে আমাদের এইচ দাগের অ্যান্সার দেখো হোয়াট, হোয়াট তো এখানে কি যা, যা আমরা বাইরে থেকেও শিখি। তারপরে আই নাম্বার অ্যান্সার কি হবে দেখো, ড্যাশ এডুকেশন ইজ এ লাইফ লং প্রসেস। তাহলে আমরা অ্যান্সার করব ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে। তো প্রকৃতপক্ষে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে এডুকেশন ইজ এ লাইফ লং প্রসেস। তাহলে আমরা অ্যান্সার করব দেখো, আরও জোর বাড়াতে আমরা ইনফ্যাক্ট ব্যবহার করি, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে। ইনফ্যাক্ট এডুকেশন ইজ এ লাইফ লং প্রসেস, অর্থাৎ শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। তারপরে দেখো ইট বিগিনস জাস্ট আফটার আওয়ার বার্থ, এটা শুরু হয় শুধুমাত্র আমাদের জন্ম থেকে, এটা শুরু হয়। আমরা যে শিক্ষা গ্রহণ করি এটা কিন্তু আমাদের জন্ম থেকেই শুরু হয়। তাহলে ইট বিগিনস জাস্ট আফটার আওয়ার বার্থ, এটা আমাদের জন্ম থেকেই শুরু হয়, অ্যান্ড এবং এন্ডস উইথ ইন ডেথ, এবং মৃত্যুতে গিয়ে শেষ হয়। অর্থাৎ আমরা শিক্ষা শুরু করি আমাদের জন্মের পর থেকে এবং মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আমরা শিখতে থাকি। তাহলে এখানে অ্যান্সার হবে ইট বিগিনস জাস্ট আফটার আওয়ার বার্থ, আমাদের জন্ম থেকে এটা শুরু হয়, অ্যান্ড এবং এন্ডস অনলি ইন ডেথ, এবং মৃত্যুতে গিয়ে শেষ হয়। দেখো আমাদের অ্যান্সার হবে অ্যান্ড এবং। তো আশা করি তোমরা সিলেট বোর্ড 2019 সালের সমাধান পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।